हेलो दोस्तों, वेलकम माय यूट्यूब चैनल पेज फेसबुक पेज धुबरी टू फुलबाड़ी ब्रिजेर निউ আপডেট। এটা হল মানে আদাবাড়ি চৌমোর যেটা মানে স্লোপিং ফার্স্ট সেটা মানে জিরো জিরো মানে ওয়ান থেকে যেটা স্টার্ট হয়ে গেছে ব্রিজের কতটুকু কাম হয়ে গেছে কতগুলো দেখেন এই পার্টগুলো ব্রিজের কিসব ফিটিং করার পরে ব্রিজের পুরো ছাদের নান করে পুরো উপরে দিয়ে কামগুলো দেখা যায়। এটা দেখেন এই বস্তুগুলো নিয়ে যায় এই ভিতরে মানে আন্ডার এই যে দেখা যায় ফুটে ওই ফুটাতে কেবল লাগে দেয়, কেবল দিয়ে পুরো টান হয়, টানের পরে তারপরে সিমেন্ট বালু দিয়ে পুরো জাম করে দেয়, তারপরে একদম ব্রিজের কি করে দেয়। তা এটা হল মানে এই বস্তুগুলো একদম পুরো রেডি করে রাখছে। আর এই বস্তুগুলো একদম পুরো ফ্যাক্টরি বানাইছে দিয়ে আদাবাড়ি যেটা চৌমোরের পাশপাশে মধ্যবাড়ি কয়, মধ্যবাড়ির পুরো ফ্যাক্টরি হয়। ওই জায়গা থেকে নিয়ে আসে ক্যারি করে নিয়ে আসে এই জায়গায় রাখি দিছে। এই বস্তুগুলো নিয়ে যা ব্রিজের উপরে সাইডত কিভাবে ফিটিং করে আর কত দূর কাম মানে আগবাড়ে গেছে। এটা একদম ব্রিজের যেটা ফার্স্ট মানে টেম্পোরারি ব্রিজ হয়, এই ব্রিজটা দেখা যায় যে লোহার পাইপগুলা এটা টেম্পোরারি ব্রিজ হয়। এটা ব্রহ্মপুত্রত মানে 7-8 নম্বর পোস্টত থেকে একদম পুরো 9 নম্বর পোস্ট প্রায় কাম আগবাড়ে যে আছে। আর এই ঠান্ডার দিনত বহুত লেবার মিস্ত্রি কাম করেছে। আর দ্বিতীয় কথা হল নদীর মানে পানিটা কমিয়ে গেছে, এখন তাড়াতাড়ি কাম পুরো স্পিড কাম হয়ে থাকবে। আর বর্ষা সিজন থাকলে তো মানে কামগুলো বন্ধ হয়ে থাকে, এখন ঠান্ডা সিজন না পুরো কামগুলো চলিয়েছে। এটা উপরে দেখা যায় এই থ্রুতে কামগুলো মানে এই বস্তুগুলো একদম রেলি ঝুলে রাখার পরে তারপরে ফিটিং করে। এটা কোম্পানি যে কন্ট্রাকশন কোম্পানি যেটা কাম করেছে L&T কন্ট্রাকশন, এটা কোম্পানি হয় মানে ইন্ডিয়ার নাম্বার 1 কোম্পানি। ধুবরি টু ফুলবাড়ি ব্রিজের ইন্ডিয়ার নাম্বার 1 কোম্পানি আর নাম্বার 1 লং ব্রিজ হয় এশিয়ার ভিতৰত, মানে এশিয়ান ব্রিজ হিসেবে বোঝা। ধুবরি টু ফুলবাড়ি ব্রিজের মানে এটা দেখা যায় বর্তমান একদম পুরো লাইট জ্বলে দিছে। তা মোটামুটি বিকেল হয়ে গেছে, দেখলে বোঝা পাবেন। এই যে ওয়েদার দেখেন একদম পুরো সন্ধ্যা, একদম ঠান্ডার দিন না, মোটামুটি 5টা 5:30 বাজলে মনে আন্ধার লাগে যায়। আর এটা 4:30টাতে দেখেন কেমন দেখা যায়, একদম পুরো লেবার মিস্ত্রি উপরে দিকে দেখেন কাম করিয়েছে। ধুবরি টু ফুলবাড়ি ব্রিজের নিউ আপডেট, এটা আপডেট দেখলে বোঝা পাবেন যে কতটুকু কাম আগবাড়ে গেছে। আর মোবাইলত কিছু বস্তু দেখা যায় না, আপনি নিজে আসলে বোঝা পাবেন কিভাবে কামগুলা দ্রুতগতি কামগুলা আগবাড়ি আছে। আর মেঘালয় আর আসামের ভিতরে এটা বহুত মানে বিজনেস প্লেস হয়ে যাবে।